আজ বুধবার মেখলিগঞ্জে আসেন কোচবিহার জেলার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। তিনি মেখলিগঞ্জ জরি সেতু সংলগ্ন এলাকায় পরিস্থিতি খতিয়ে দেখেন। সাথে ছিলেন এসটিপিও অরিজিৎ পাল চৌধুরী, মেখলিগঞ্জ থানার ওসি রাহুল তালুকদার সহ আই পূরণ রায় সহ পুলিশ আধিকারিকরা। তিস্তায় প্রবল জলোচ্ছ্বাসের জেরে মেখলিগঞ্জেও তিস্তার ভয়াল রূপ সামনে আসে। রাজ্যের অন্যতম দীর্ঘতম নদী সেতু জরিতে এদিন প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যায়। কোনো রকম যাতে বিপদ না ঘটে সেই জন্য মোতায়েন ছিল বিরাট পুলিশ বাহিনী। কত লোক আলম ফার্টিলাইজার, আলম ফার্টিলাইজার, আলম ফার্টিলাইজার। এখন জামালদহ ভুটান রোডে কৃষিকাজে ব্যবহৃত সকল প্রকার রাসায়নিক সার, বীজ, কীটনাশকের সম্ভার নিয়ে হাজির আলম ফার্টিলাইজার। এছাড়াও এখানে খুচরো ও পাইকারি মূল্যে রাসায়নিক সার সহ পোখরাজ, জ্যোতি ও নানান ভালো জাতের আলুর সার্টিফাইড বীজ পাওয়া যায়। জামালদহে কৃষিজ দ্রব্যের এক অনন্য স্থান আলম ফার্টিলাইজার, যেখানে আপনার ফসলের প্রয়োজনীয় সার বা কীটনাশক যা ব্যবহার করতে হবে তার সঠিক পরামর্শ দেয় ও উন্নত মানের ব্র্যান্ডেড প্রোডাক্ট বিক্রয় করে। যোগাযোগ নূর আলম, জামালদহ ভুটান রোড, সুডুঙ্গা ব্রিজের নিকটে। ফোন নাম্বার 9641672328 এবং 9732743602। ধন্যবাদ।